का स्वदेशी उत्पादन 70 लाख टन बढ़ाने के लिए 6 उर्वरक संयंत्रों का उद्धार किया जा रहा है। FCIL के गोरखपुर, सिंदरी, तलचर और रामागुंडम संयंत्र, HFCL की बरौनी इकाई और BVFCL की नामरू फोर्थ। सोने पर सुहागा ये है कि देश में अब बनेगा सिर्फ नीम लेपित यूरिया, क्योंकि इससे होगा किसानों का फायदा ही फायदा। अनाज का उत्पादन 10% तक बढ़ेगा, बढ़ेगी 10-15% नाइट्रोजन क्षमता। ভাৰত চৰকাৰৰ পশুপালন আৰু দুগ্ধ বিভাগ আৰু অসম চৰকাৰৰ পশুপালন আৰু পশু চিকিৎসা বিভাগৰ উদ্যোগত যোৱা 29 জানুৱাৰী তাৰিখে অসম প্ৰশাসনীয় পদাধিকাৰী মহাবিদ্যালয়ত 50% ৰাজসাহায্যযুক্ত উদ্যমিতা বিকাশ আঁচনি চমুকৈ EDP সম্পৰ্কীয় এখন কৰ্মশালা অনুষ্ঠিত হৈ যায়। ভাৰত চৰকাৰৰ পশুপালন আৰু দুগ্ধ বিভাগৰ উচ্চপদস্থ বিষয়া, ৰাজ্যিক পশুপালন আৰু পশু চিকিৎসা বিভাগৰ শীৰ্ষ বিষয়া, অসমৰ আটাইকেইখন জিলাৰ জিলা পশুপালন আৰু পশু চিকিৎসা বিষয়া, ৰাজ্যৰ বিভিন্ন প্ৰান্তৰ পৰা অহা উদ্যমী পশুপালকৰ উপস্থিতিত অনুষ্ঠিত এই কৰ্মশালাত উদ্যমিতা বিকাশ আঁচনিখনৰ ৰূপায়ণ আৰু অগ্ৰগতি সন্দৰ্ভত আলোচনা কৰা হয়। কৰ্মশালাৰ আদৰণি ভাষণ প্ৰদান কৰে ৰাজ্যিক পশুপালন আৰু পশু চিকিৎসা বিভাগৰ সঞ্চালক জাবিৰ ৰাহুল সুৰেশে। So on that light note, I'll just conclude my opening remarks. I again convey my sincere thanks to the whole organizing team and thanks to the Government of India officials also for coming all the way down from Delhi to Guwahati for this workshop. ইয়াৰ পাছতে ৰাষ্ট্ৰীয় পশুধন অভিযানৰ নোডেল বিষয়া ডাক্তৰ উৎপল ভৰদ্বাজে অসমত আঁচনিখনৰ ৰূপায়ণ সম্পৰ্কত এনেদৰে কয়। The government's role in providing financial assistance, subsidies and easy access to credit cannot be overstated. The government of India has introduced this entrepreneurship development program under National Livestock Mission in Assam as well as other states of our country, with a target to benefit maximum number of entrepreneurship throughout the country under National Livestock Mission till 2026. Collaborations between entrepreneurs, research institutes and agricultural extension services are crucial for innovation and continuous improvement. This will ensure the sector remains competitive and sustainable in the long run. In conclusion, the entrepreneurship development program under the national mission holds immense promise for our state's economic development and the well-being of our rural communities. I urge all stakeholders, including aspiring entrepreneurs, policymakers, bankers, and supporting organizations to work hand in hand to create an enabling environment for success. Let us embrace the challenges, seize the opportunities, and collectively contribute to the growth and prosperity of the state through sustainable and responsible entrepreneurship in the promising sector of livestock industry. ভাৰত চৰকাৰৰ ৰাষ্ট্ৰীয় পশুধন অভিযানৰ সঞ্চালক সৰ্বেশ্বৰ মাঝিয়ে উদ্যমিতা বিকাশ আঁচনি সন্দৰ্ভত বিশদভাৱে ব্যাখ্যা কৰে। অভিযোগ প্ৰাইম মিনিষ্টাৰ কা ভিজন হে হমকো হৰ স্কিম কো স্যাচুৰেশ্যন কৰনা হে ইয়ে নেশ্যনেল স্কিম হে আই উইল টেল কি মে দো চাৰ লাইন মে বতাউঙ্গা একচুৱেলি উসমে হম জব কেবিনেট নোট বনায়ে থে 2022 মে কিয়া ভিজন থা ও সব মে বতাউঙ্গা আপকো বাট ইয়ে জো স্কিম হে বহুত বঢ়িয়া স্কিম হে ইতনা जो सब्सिडी हम देते हैं यूज सब्सिडी वेयर की तो ये सब लोगों के पास पहुंचना चाहिए, हम आम आदमी के पास पहुंचना चाहिए और हमारा जो फार्मर्स है एंटरप्रेन्योर्स है उनके पास पहुंचना चाहिए। तो इसलिए हम जितने भी वेटनरी ऑफिसर्स है डिस्ट्रिक्ट के सबको हम बुलाए हैं, तो आप लोग कष्ट करके आए ही ना, तो दैट ऑल्सो आई होप कि आप लोग 33 डिस्ट्रिक्ट रिप्रेजेंटेटिव की तरह है एंड ये जो सिमिलर वर्कशॉप है आई विल रिक्वेस्ट टू स्टेट एनिमल हस्बेंड्री डिपार्टमेंट से सिमिलर kind of things also we happen at district level so that it will percolate down to the people that in a real manner actually mein karai hai actually wo bureaucracy chudi hai but humko actually usko karna hai aap log to ye to hamara technical department hai animal husbandry but we have to go to the things have been changed so we have to go to the directly to the people।
ভারত সরকারের পশুপালন বিভাগের উপ আয়ুক্ত ডক্টর লিপি সাইরিওয়ালে সমগ্র দেশত আসনিখনের রূপায়ন আর অগ্রগতি সন্দর্ভত এনেদরে কয়। So when we talk about poultry, we are assisting her. This has three units, which is a hatchery, a mother unit, and a parent unit. With this stock of 1,000 parent and 100 male birds, the maximum subsidy which is being provided here is of 25 lakhs, means the project report should be total for the 50 lakhs. The 25 lakhs or the 50%. So there are different CDs in different components. I come in one by one in each of them. So when we talk about poultry, the unit should have three sub-units, which should be a hatchery, a mother unit, and a parent unit. What we will be giving under this is the amount for 1,000 birds and 100 male. And the amount would be 25 lakhs from Government of India. কর্মশালাত খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের বিজ্ঞান গুরু ডক্টর বিবেকানন্দ শইকীয়ায় এনেদরে কয়েকটিংকনসেপ্ট project preparing, then all those things are in the pocket. Now the thing is that the Government of India, along with our Agriculture Minister also, have taken a project that our state should be among the first of the country, fifth states of the country, for that reason. How to improve the economic aspect? Because one of the aspects is that our people, the livelihood process, the economy, for all those people have to be upgraded. And for the business sector has many roles to play. So this huge potential livestock sector, for the internship now, our those officers are here. Their prime objective would be to how to infuse the idea to our people, local farmers. Some very good entrepreneurs are there in state level, in district level, in sub-regional level, or in your panchayat level. That some people are very enterprising. Those people, their interest is there, but they do not have the idea where to go and how to catch up, give the opportunity for opening up their industry or their farm or their business in entrepreneurship, in livestock sector. Our duty would be to motivate those people, give proper information to those people, and also to give them some learnings also, that how to go. ভারতীয় স্টেট বেংকৰ সহকাৰী মহাপ্ৰবন্ধক অবিনাশ হেমব্ৰমে বেংকৰ ভূমিকা সন্দৰ্ভত এনেদৰে কয়। বেংকিং কিয় লাগে, আপোনাৰ বেংক একাউণ্ট কিয় লাগে, আপুনি লোন কিয় ল'ব লাগে, মোৰ কথাটো হ'ল আপোনাৰ নিজৰ সঞ্চয় যথেষ্টকৈ থাকিলেও আপোনাৰ প্ৰয়োজন নহ'লেও মই কওঁ আপুনি লোনৰে চলক, লাগিলে আপোনাৰ যিখিনি সঞ্চয় ধন আছে সেইখিনি আপুনি ফিক্সড ডিপজিট কৰক। কিয় বেংকৰ লোন ল'লে আপোনাৰ গোটেই এক্টিভিটিটো, আপোনাৰ গোটেই লেনদেন ডিচিপ্লিন হ'ব। বেংকে আজিৰ তাৰিখত আজি আপোনাক এইটো পেপাৰ লাগিবলৈ কয়, মোৰ আমাৰ পিছত কিবা আপুনি বেলেঞ্চ শ্বীট দিয়ক, আপুনি কোৱাৰ্টাৰলি ৰিপৰ্ট দিয়ক, আপোনাৰ একাউণ্ট ষ্টেটমেণ্ট কোনো কেনেকুৱা, কিয় This will make you disciplined. ইয়াৰ পাছত উদ্যমিতা বিকাশ আঁচনিৰ অধীনত ক্ৰমে 64 লাখ আৰু 82,29,550 টকাৰ ৰাজসাহায্যযুক্ত ঋণৰ সুবিধা লাভ কৰা অসমৰ দুগৰাকী উদ্যমী পশুপালক চিৰাং জিলাৰ দীপাঞ্জল সাহা আৰু নগাঁও জিলাৰ সুৰজিৎ খাউণ্ডে নিজৰ অনুভৱ ব্যক্ত কৰে। ইয়াৰ পাছত অসমৰ বিভিন্ন প্ৰান্তৰ পৰা অহা পশু চিকিৎসা বিষয়া উদ্যমী উদ্যোগী পশুপালকৰে মত বিনিময় কৰা হয়। এনেদৰে কৰ্মশালাখনৰ সফলভাৱে সামৰণি পৰে। কৰ্মশালাৰ সামৰণিত আমি আঁচনিখন সন্দৰ্ভত কথা পাতিছিলো ভাৰত চৰকাৰৰ পশুপালন বিভাগৰ উপ আয়ুক্ত ডক্টৰ লিপি সাইৰিৱালৰ সৈতে। 2021 মে ভাৰত চৰকাৰ কা প্ৰয়াস থা
कि किस तरीके से पशुपालन से जुड़े हुए हमारे किसानों को कि हम सहायता कर पाए, उसी को मद्देनजर रखते हुए राष्ट्रीय पशुधन मिशन के अंतर्गत ये एंटरप्रेन्योरशिप डेवलपमेंट प्रोग्राम शुरू किया गया। बहुत ही आसान और सरल माध्यम के लिए सिडबी द्वारा बनाया गया ये पोर्टल नेशनल nlm.udyamimitra.in है, जिसमें कोई भी पशुपालक या फिर किसान इस स्कीम में अप्लाई कर सकता है। बहुत ही सरल माध्यम से एक प्रोजेक्ट रिपोर्ट बनानी है, प्रोजेक्ट रिपोर्ट बना के अपने कुछ इंपॉर्टेंट डॉक्यूमेंट्स जैसे कि जमीन के कागजात, ये प्रोजेक्ट रिपोर्ट और अपने KYC के डॉक्यूमेंट्स इसमें अपलोड करने हैं। कोई भी पशुपालक जो कि बकरी पालन, भेड़ पालन, सुअर पालन, फॉडर मेकिंग या फिर पोल्ट्री से जुड़े हुए व्यवसाय को आगे बढ़ाना चाहता है, वो इसमें अप्लाई कर सकता है। जो भारत सरकार इसमें दे रही है वो है 50% की सब्सिडी, जो कि अलग अलग, जैसे कि अगर पोल्ट्री में अगर अप्लाई कर रहे हैं तो 25 लाख तक की सब्सिडी भारत सरकार आपको देगी। शीप और गोट में अगर आप अप्लाई कर रहे हैं तो 50 लाख तक की सब्सिडी, जो कि 100 से लेके 500 तक के फार्म के लिए भारत सरकार देगी। इसी तरीके से पिग में, जिसमें 15 से 30 लाख तक की सब्सिडी भारत सरकार देगी, और साइलेज मेकिंग या फॉडर मेकिंग यूनिट्स के लिए 50 लाख तक की सब्सिडी भारत सरकार द्वारा दी। ये सब्सिडी दो इंस्टॉलमेंट्स में आपके खातों में पहुंचेगी। सिडबी द्वारा हम इसको फंड चैनलाइज करते हैं और बहुत ही आसान तरीका है। सारे प्रोजेक्ट से जुड़े हुए जितने भी इंपॉर्टेंट डॉक्यूमेंट्स हैं, गाइडलाइंस हैं, स्टेप्स हैं, वो nlm.udyamimitra.in में जाके आपको प्राप्त हो सकते हैं। और किसी भी अगर आपको किसी भी किस्म की कोई भी परेशानी है तो स्टेट एनिमल हस्बेंड्री, जो कि स्टेट इम्प्लीमेंटिंग एजेंसी है असम के लिए, आप उनके नोडल ऑफिसर से संपर्क कर सकते हैं या फिर अपने नजदीकी किसी भी वेटनरी ऑफिसर के पास जाके इस स्कीम से जुड़ी सारी गाइडलाइंस और महत्वपूर्ण जानकारियों को प्राप्त कर सकते हैं। ইয়াৰ পাছত আমি কথা পাতিছিলো ভাৰত চৰকাৰৰ ৰাষ্ট্ৰীয় পশুধন অভিযানৰ সঞ্চালক সৰ্বেশ্বৰ মাঝিৰ সৈতে। নেশ্যনেল লাইফ ষ্টক মিছন কে অণ্ডৰ যো আমাৰ এণ্টাৰপ্ৰিনৰশ্বিপ ডেভেলপমেণ্ট প্ৰগ্ৰাম হে, ইয়ে অনৰেবল প্ৰাইম মিনিষ্টাৰ কা আত্মনিৰ্ভৰ ষ্টিমুলাছ পেকেজ কে অণ্ডৰ ঘোষিত কিয়া গয়া থা 2022 সে ইয়ে স্কীম শুরু হোৱা থা। তো ইছকা যো অবজেক্টিভ হে, হমকো এমপ্লয়মেণ্ট জেনেৰেশ্যন কৰনা হে, এনিমল প্ৰডাক্টিভিটি বঢ়ৱানা হে, और डोमेस्टिक डिमांड को ख़त्म करने के बाद फिर हम उसको एक्सपोर्ट अर्निंग के लिए भेजेंगे, बाहर भी एक्सपोर्ट कर सकते हैं। तो ये सब चीज़ें हम जाके स्टेट में डिफरेंट डिफरेंट स्टेट में जाके उसको बोलते हैं और उसको अवेयरनेस क्रिएट करते हैं, सो दैट ये जो स्कीम है जो बेनिफिट्स से स्कीम बेनिफिट्स से फार्मर्स को एंटरप्रेन्योर्स को ये सब पहुंच सकता है एक्चुअल। एंड ये स्कीम को हमको पूरा ग्राउंड लेवल को लेना है और जिसमें ये আমাৰ যো এমপ্লয়মেণ্ট জেনেৰেশ্যন বঢ় সকতা হে। শেষত আমি কথা পাতিছিলো বিটেক ডিগ্ৰীধাৰী উদ্যোগী পশুপালক দীপাঞ্জন সাহাৰ সৈতে। এতিয়া আমি যাব বিচাৰিছো উদ্যমিতা বিকাশ আঁচনিৰ অসমৰ প্ৰথমগৰাকী হিতাধিকাৰী দীপাঞ্জন সাহাৰ ওচৰলৈ। আপোনাক প্ৰথমে অভিনন্দন জনাইছো। নমস্কাৰ। এই যিখন উদ্যমিতা বিকাশ আঁচনি, এই আঁচনিৰ আপুনি প্ৰথমগৰাকী হিতাধিকাৰী হয়। এই আঁচনিৰ বিষয়ে আপুনি কেনেকৈ গম পালে আৰু কেতিয়া গম পালে আৰু কেনেকৈ আগবাঢ়িলে আপুনি? বেছিকেলি আমাৰ এইটো আমি ন্যাশনেল লাইফষ্টক মিশনের আন্ডার যেবিলাক প্রজেক্ট থাকে এইটো ডিপার্টমেন্ট অফ অ্যানিমাল হাজবেন্ডারি অ্যান্ড ডেয়ারিং, এইটো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে হয়। তো আপনার আমি ওয়েবসাইট রেগুলারলি ফলো করো, এই লাইনত কেনেকে আহিলো সেইটো বস্তু নহয়, আপনি হলিছে কেতিয়া স্টার্ট করছো তারপরে আমি কই আছো। সো 2021 এই পাবলিকেশনটা চাও, আমি বহুত স্টাডিও করো কেনেকে করব কেনেকে নহয়। আর একটা ভাল লাইফষ্টক প্রজেক্ট করব গেলে আপনার মেইন কস্ট হয় কস্ট, মানে ইনফ্রাস্ট্রাকচার আপনার ভাল লাগে, যদি ইনফ্রাস্ট্রাকচার আপনার ভাল নহয় আপনি এই গ্রো করাব নিব, আপনার মর্টালিটি বহুত বেশি হব। সো বহুত বহুতকিটা বস্তু আমি বেসিক লেভেলত গই কিনে কাম করছো। সো আমার যে প্রজেক্ট সাইট আসে ইটস অলমোস্ট 55 বিঘাস, তো আর এই 55 বিঘা ল্যান্ড ডেভেলপমেন্ট ইনিশিয়ালি আমি ফেজ ম্যানরত স্টার্ট করছো। চিরাং জেলা কোন ঠাইত আসলে? চিরাং জেলার হাতিপোটা ভিলেজ বলে কয়। তো আমার তাতে মানে চিরাং বলি না, গাঁও অঞ্চলত যে এমপ্লয়মেন্টটা বহুত কম হয়। সো এই গাহরি পুল মানে পিগ রেয়ারিং এই বস্তুটো মানুষে ভালকে বুঝি পায় করিব পারে, বাট পয়েন্ট কি হয় ইয়াতে ফিনান্সিয়াল বস্তুটো না থাকে। এটা ফিনান্সিয়াল বস্তু না থাকার সেই পরিণামটা কি হয়, আপনাদের প্রজেক্টটো এক বছর দেড় বছর দুই বছর পিছন আর চলাওয়া না যায়, বিকজ ফিডিং কস্টটো আহি যায় তাতে। এই ন্যাশনাল লাইফস্টক মিশনের এই পার্টিকুলার স্কিমটোত আপনি 50% লোকে সাবসিডি পায় একটা প্রজেক্ট করলে আপ টু 30 লাখস।
আপুনি ওয়েবসাইটত গম পালে কথা, গম পাই তারপর আপুনি আগবাড়িলে? হ্যাঁ, ওয়েবসাইটত ফার্স্টে ওয়েবসাইটত যেটা গম পালো, তারপর আমি যেটা বিভাগ আছে আমার নোডেল অফিস NLM গুয়াহাটিত আছে আমার, তো তখন আমি মানে ফার্স্ট অফ অল ওয়েবসাইটত ফোন করেছো, বাট আপনি জানে সদায় ওয়েবসাইট নম্বরকিটা সলনি হয়ে থাকে। তারপর আমি আহি কিনে পার্সোনালি লগ পালো, কেন কি প্রজেক্টস আছে আমি প্রিন্ট আউটও লই আইসো, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট হবর কারণে জানা দরকার, এই এই প্রজেক্টটো ডিটেইল আপনার পড়িব লাগিব, এক্সপ্রেশন অফ ইন্টারেস্টত আছে, সেটা আপনার ওয়েবসাইটত দিয়া থাকে। আর কোনবা নতুন ফার্মার উদ্যমী যদি কাম করিব বিচাৰিছে, ফার্স্ট স্টাডি এই প্রজেক্টত কোনো অফিসত গৈ কিনে আপনার কোনো ডকুমেন্টস ম্যানুয়ালি সাবমিট করিব নালাগে, সেটো সবচেয়ে ডাঙর ডাঙর বস্তু। আটাইখিনি অনলাইন হয়, আটাইখিনি অনলাইন, আটাইখিনি অনলাইন। আর সেখানে আজি যদি ধুবুরীর এগারী উদ্যোগী হয় বা আজি ধেমাজির উদ্যোগী হয়, তেও গুয়াহাটিলে আহিব নালাগে, আহিব নালাগে, আহিব নালাগে। খালি তেখেত যেটু লোকাল ডিস্ট্রিক্ট ভেটেনারি অফিসার আছে, ইমান ডাঙর প্রজেক্ট হয়ে আছে, ভেরিফিকেশন টু লোকাল DVO থ্রুতে হবো। আর ইয়াতে একটা বস্তু আছে, DVO অলসো ক্যানট সাবমিট দ্য রিপোর্ট ম্যানুয়ালি, একটু অনলাইন জিও ট্যাগ করব লাগবে। সো কেটামান টেকনোলজি ইন্টারভেনশন দি কিনে আমি সব পিনে নি, জেনুইন মানুষ হয় সিহতে এই প্রজেক্টত কাম করবলে কোনো অসুবিধা না পাব, সাবসিডি টাইমলি আহি আছে, এট দ্য সেম টাইম জেনুইন কাম করার কারণে মানে দ্যাট উড বি বেটার। আর আপনি কিমান টাকার আপনার যেটা প্রকল্প, আপনি ঋণ কিমান হল আর ইয়াত রাজসাহায্য কিমান পাবেন? মই টোটাল প্রজেক্ট কস্ট ইজ 64 lakhs মোর, এই প্রজেক্ট কস্টর ভিতর আমার সাবসিডি অ্যামাউন্ট, ক্যাপিটাল সাবসিডি অ্যামাউন্ট ইজ 30 lakh, তার ফার্স্ট ইনস্টলমেন্টও আমি অলরেডি অক্টোবর মাহত পালো, আধা মানে ক্যাপিটাল সাবসিডি ওয়াজ 30 lakhs, 60 lakhs মেইন প্রজেক্ট হবো লাগে। সিমিলারলি এনেকে আপনি আপনি গোটারিতে যদি করে, গোটারিতে 1 crore প্রজেক্ট করলে 50 lakhs ইজ সাবসিডি। এনেকে কিমান গাহরি করেছে এতিয়া? মই 10টা গাহরির পৰা স্টার্ট কৰিছিল, 10টা পোয়ালির পৰা 3 বছর আগত, আর আজির ডেটত মোর তাতে মোর দেন 300 গাহরি আছে। আর এই প্রকল্পটোত আপনি কিমান গাহরি ধরিছে? গোটেইখিনি ম্যাক্সিমাম মানে গাহরির মেইন বস্তুটো দে আর ভেরি গুড, মানে 114 days রিপ্রোডাকশন মানে জেস্টেশন পিরিয়ড হয়, আপনি পোয়ালি হবে মানে 3 মাস 3 সপ্তাহ 3 দিন, যেটা ট্রিপল থ্রি, ট্রিপল থ্রি হয়। আর সাইন্টিফিক্যালি যদি আপনি এই প্রজেক্টটু করে, মই না জানো মানে লস হওয়ার চান্স নাই। আর মোর ঘর বঙ্গাইগাঁওতে হয়, আমি চিরাঙত যেটা রাতে চাও পাঞ্জাব হরিয়ানা সিহতে আমার ইয়াতে পিগড়ির সাপ্লাই করে আছে, মই যদি 300টা রাখিছো, যদি আর 10 জন মানুষ আহে, উই ক্যান ইনক্রিজ দ্য নম্বর টু 3000। সো আসনটিও ভাল আছে, কিবা ভ্যালুয়েডেশন লাগবে আমার নোডেল অফিসার, নোডেল অফিস আছে NLM-ৰ ইয়াতে, কি কোনবা যদি বুঝি না পায় অনলাইন কেনেকে করবে, দিহা পরামর্শ লাগিলে বিভাগটো সাজু আছে। ইয়েস, অলওয়েজ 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 সকল ধরনের সহায় সহযোগিতা বা দিহা পরামর্শ পাই আছে। ইয়েস, মানে বস্তুটো যে আসলে ইমান ডাঙর প্রজেক্ট একদিন নহয়, সব বিভাগের আপনার কোঅপারেশন লাগে, লেট ইট বি ডিস্ট্রিক্ট ভেটেনারি অফিসার, লেট ইট বি নোডেল অফিসার, খানাপাড়া অফিস, গভর্নমেন্টর ইন্টেনশন, আমার গভর্নমেন্টর ইন্টেনশনটা সাব লাগবে, সেন্ট্রাল গভর্নমেন্টর ইন্টেনশন হব। আজি স্যারে কলে মানে এইটু যে আসলে আপনার যান সাবসিডি আছে, এই আপনার হায়েস্ট লেভেলকে লই যাব বিচারিছে প্রজেক্টসকিটা, স্যাচুরেশন। সো ইমান ভাল অপশন আছে, মই না ভাবো কি মানে সবাই আহি কিনে, খালি যে কোনো ব্যবসায়তে ধরো অল্প ধৈর্য লাগিব, না পেশেন্স, ইয়েস পেশেন্স লাগিব। আর মই গাহরি পালনের আগত মোর, আমি অলরেডি বঙাইগাঁও প্রিন্টার্স বলে একটা ইনস্টিটিউশন আছে, লাঞ্চ বক্স বলে একটা ইনস্টিটিউশন আছে, আর হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডিক্রাফ্টত আকার বলে একটা আছে, আমি এইটুত আমি যেটু লোকাল হ্যান্ডলুম বস্তু আছে আমি বনাও তাতে। আর এই পার্টিকুলার ইউনিটটো মোর মিসেস, আজি নাম কব লাগা হয়ে আছে, রঞ্জিতা বসুমতারি, আর শি ইজ ডুইং ভেরি গুড থিং ফর দিস, আর মোক বহুত সাপোর্ট করে আছে। আর এইখিনিতে আমি দর্শকসকলক জনাই থব বিচাৰিছো যে দীপাঞ্জন সাহা প্রকৃততে এগৰাকী অভিযন্তা, তেওঁ বিটেক ডিগ্রি লাভ করেছে, এগৰাকী অভিযন্তা, কিন্তু পরবর্তী কালত আজি এগৰাকী প্রগতিশীল গাহরি পালক হবলৈ আগবাড়িছে। এই যেটো আপোনাৰ যাত্রা, ধরো আপনি প্রকৃততে বিটেক ডিগ্রিধারী, অকমান আপনি কব নেকি কোরপরা বিটেক করলে, তারপর আমি জানাত আপনি জাপানলৈকেও গল, পশুপালনটো আপনি কেতিয়াৰ পৰা সিরিয়াসলি ললে, মানে অলপ গভীরভাবে ললে? গভীরভাবে লওয়া মানে 2019-20 যেতিয়া কোভিডর টাইম হয়, তো আপনার যে করলো, মোর একটা ফার্ম আছে লাঞ্চ বক্স বলে কিনে, মই একচুয়ালি ডকুমেন্টেশন কিটা সরুর পর মোর একটা আছে, আই এম নট গুড ইন স্টাডিজ, বাট ডকুমেন্টস কিটা মই ঠিকঠাককে রাখো। সো এই কোভিডর টাইমত যে থাকিব, আমি এটা ক্যাটারিং দি কিনে আমার পুরা পরিয়াল, আমার লগত যিমান অ্যাসোসিয়েটেড স্টাফ আছে, আপনি জানে চারিপিনে কাম নাছিলে। সো একদিন আমি বহি কিনে ভাবিলো, এনেকে তো আকতো হব পারে প্রবলেম, এন্ড আমি আকো রুটি কাপড়া অর মকান, রুটিকা হে মতলব মৌলিক প্রয়োজন, টু লেটস ফোকাস অন দ্যাট। আর যান মানে আজিলকে মানে ফার্মর বাহিরত গই কিনে গাহরি কেউ বিক্রি করা নাই,
আমার তাতে রেগুলারলি ওয়ান্স ইউ হ্যাভ দ্য প্রোডাক্ট রেডিমেড প্রোডাক্ট আপনি কিনার, কারণ কি নর্থ ইস্টার্ন রিজন ইজ ওয়ান অফ দ্য বিগেস্ট কনজিউমার অফ পর্ক। এতিয়া মই যেনেকে কলো আমার গাহরি পোহনটুত যে আসলে সাইন্টিফিকলি করলে বেনিফিট পাওয়া যায় নাম্বার ওয়ান, আর ইমান ধুনিয়া স্কিম আছে, পয়সাটু আপনার স্কিমে দিয়ে আছে, খালি একটা বস্তু আছে ডকুমেন্টস কিটা অলপ প্রপারলি করক, এন্ড লাস্ট বাট নট দ্য রেকর্ডস কিপিং ভাল, লাস্ট বাট নট দ্য লিস্ট আপনি যে আছে নাভাবিব কি সাবসিডির কারণে আমি প্রজেক্টটা করিম, তেতিয়া আপনি ফেলিয়ার হব। কিষান ভাইও গাট বাঁধলো, গাট বাঁধলো, বহুত বহুত হে কাম কি সমৃদ্ধি কে পেগাম কি, মিট্টি কে মিজাজ কো সমঝো, মিট্টি কে হর রাস কো সমঝো, মিট্টি কি তুম যাচ করাও, মুফত সয়েল হেলথ কার্ড লে যাও, কবি মুনাসিব বীজ লগাও, সহি কিসম কি খাদ লে আও, জিতনি জরুরি উতনি ডালো, সহি মাত্রা খুদ পহচানো, ইসকো আপনা মন্ত্র বনা লো, মিট্টি কি সেহত তো জানো, বাত বহুত হ্যায় কাম কি কম লাগত অধিক বরদান কি, কিসান ভাইও গাট বাঁধ লো। আজ হি মিট্টি কি যাঁচ করায়ে রাজ্য সরকার কে কৃষি অধিকারী সে সম্পর্ক করে আর মুফত মে সয়েল হেলথ কার্ড পায়ে, কৃষি ও কিষাণ কল্যাণ মন্ত্রালয় দ্বারা কিষাণ হিত মে জারি।